পাশের বন্ধুর মোবাইলে রিংটোনটি যখন বেজে ওঠে তখন খুব অবাক হয়ে যান, তাই না? যে এই রিংটোনও কোথায় পেলো, আর এই রিংটোনটা যদি আমার কাছে থাকতো তবে কত সুন্দরই না হতো। তো এরকমই কিছু রিংটোন আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব। তো তার আগে আমার পরিচয়টা জেনে নাও। আমি বিজয় আছি তোমাদের সাথে, আর তোমরা দেখছো আমার আর তোমার ইউটিউব চ্যানেল বিএস মিক্স অফিসিয়াল। তো চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি দাবিয়ে অল করে দাও। যখন এই চ্যানেলে কোনো নতুন নতুন ভিডিও আসবে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো তো এই রিংটোনগুলো পেতে গেলে তোমাকে কী করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখো একটা লিঙ্ক আছে, একটি অ্যাপসের লিঙ্ক। তোমরা ওই অ্যাপসের লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট প্লে স্টোরে নিয়ে যাবে। ওখান থেকে তোমরা অ্যাপসে ডাউনলোড করে নেবে। তো অ্যাপটি ডাউনলোড করে নিয়েছি আমি। তো চলো তোমাদের কাছে শুনিয়ে দিচ্ছি কী সুন্দর সুন্দর, কত সুন্দর কিন্তু রিংটোন আছে। তো চলো শুরু করা যাক। তো অ্যাপসটি প্রথমে ওপেন করার পরে অ্যালাউ টেলাউ চাবে, ওখানে অ্যালাউ করে দেবে, পারমিশন চাবে পারমিশন করে দেবে। আমি যেহেতু অলরেডি করে নিয়েছি, তো অ্যাড আসলে ক্লোজ করে দেবে অ্যাড। তারপরে যে রিংটোন আছে এখানে ক্লিক করবে। এখানে দেখো কত সুন্দর সুন্দর রিংটোন আছে। তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি কী কী রিংটোন আছে। তো সেভ করতে গেলে কী করতে হবে, এই যে থ্রি ডট আছে ওখানে ক্লিক করবে। এখানে ক্লিক করতে রিংটোন, অ্যালার্ম, নোটিফিকেশন, কন্ট্যাক্ট, শেয়ার। তো কন্ট্যাক্টে তোমার যে কোনো বন্ধুর নাম্বারে তুমি সেভ করে রাখতে পারবে। সেই বন্ধু যদি কল করে শেয়ার এই রিংটোনটাই বাজবে সেই সময়। তো তোমরা রিংটোন সেভ করতে হবে। তো চলো আরও সুন্দর সুন্দর রিংটোন আছে, পাশেও আছে অনেক স্যাড রিংটোন আছে। চলো চলো শুনিয়ে দিচ্ছি কিছু। ও ভাই, তো কিছু মনে করো না, এরকম অ্যাড আসতে থাকে সব অ্যাপ্লিকেশানে। কিছু মনে করো না, এরকম অ্যাড আসতে থাকে, অনেক অ্যাপ্লিকেশন আসতে থাকে। তো চলো শুনিয়ে দিচ্ছি। ও ভাই, কত সুন্দর সুন্দর রিংটোন, কি বলবো। ও ভাই, क्या जबरदस्त रिंगटोन। ভাই কি সুন্দর রিংটোন ছিল, কি সুন্দর রিংটোন। তো ভিডিওটা বেশি বড় করবো না, চলো এখানে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগতো অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তো চলো, আর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ক্লিক করে ডাউনলোড করে নাও অ্যাপ্লিকেশনটি। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করে দিও বন্ধুদের কাছে। তো চলো বাই বাই, টাটা, নোকিয়া ভোডা।